মানে বাংলা কাদের শাক আর এসে মিষ্টি কুমড়ার শাক একসাথে আমি এগুলা ভাজি করছি। তারপর দেখেন কত সুন্দর হয়েছে, সবুজ সবুজ হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আবার সে এরকম করে আপনারা বাজি করেন, অনেক স্বাদ অনেক মজা। আর এইসব বাজি বুজি খাইলে তোমার শরীরের জন্য অনেক উপকার। কেমন উপকার? যারা ফ্যাটা চর্বি আছে বা শুধু এগুলো বাজি খাইলে আপনাদের অনেক উপকার। ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন ভিডিও পাইবার জন্য আপডেট করবেন। ভিডিওর আমার এই হতো। আসসালামু আলাইকুম। মানে বাংলা কাদের শাক আর এসে মিষ্টি কুমড়ার শাক একসাথে আমি এগুলা ভাজি করছি। তারপর দেখেন কত সুন্দর হয়েছে, সবুজ সবুজ হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আবার সে এরকম করে আপনারা বাজি করেন, অনেক স্বাদ অনেক মজা। আর এইসব বাজি বুজি খাইলে তোমার শরীরের জন্য অনেক উপকার। কেমন উপকার? যারা ফ্যাটা চর্বি আছে বা শুধু এগুলো বাজি খাইলে আপনাদের অনেক উপকার। ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি করে লাইক করবেন।